হে হোয়াটসঅ্যাপ ইটস মি নাজমুল হাসান ফ্রম এন স্কোর ওয়েলকাম ব্যাক টু আনাদার ভিডিও। তো আজকে এই ভিডিওতে কথা বলবো দ্য আজার লিমিটেড এবং ইউনিট ব্রাদার্স লিমিটেডের ফানি সাউন্ড ইফেক্টস নিয়ে। আপনি যদি তাদের ভিডিওগুলো খেয়াল করেন সেক্ষেত্রে তারা কিন্তু দুই চ্যানেলই কিন্তু একটা ফানি সাউন্ড ইফেক্ট ইউজ করে, সেটা হচ্ছে এইটা। রাইট নাও আপনারা যেই একটু আগে আপনার যে ফানি সাউন্ড ইফেক্টটা শুনলেন সেটা কিন্তু তারা দুই চ্যানেলই কিন্তু ইউজ করে থাকে, বেশিরভাগ চ্যানেলই এই ফানি সাউন্ড ইফেক্টটা ইউজ করে। তো আজকের এই ভিডিওতে কথা বলবো আপনি কীভাবে আপনার ফানি ভিডিওতে এই সাউন্ড ইফেক্টটা ইউজ করবেন। তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি আছে সেটি এনেবল করে দেবেন। তো এসব আজারে পেছাল বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক। তো এই ফানি সাউন্ড ইফেক্টটা আপনার ভিডিওতে অ্যাড করার জন্য প্রথমে চলে যেতে হবে ভিডিও ডেসক্রিপশনে একটা ফানি সাউন্ড ইফেক্টের লিঙ্ক দেওয়া আছে, জাস্ট ওইটাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর আপনার কাইনমাস্টার চলে আসবেন। তো কাইনমাস্টার অ্যাপটা ওপেন করার পর এরকম একটা হোম পেজ আপনাদেরকে নিয়ে আসবে। এখান থেকে আপনাদেরকে প্লাস আইকনে ট্যাপ করতে হবে। প্লাস আইকনে ট্যাপ করার পর এখান থেকে এমটি প্রজেক্টে ট্যাপ করতে হবে। এমটি প্রজেক্টে ট্যাপ করার পর এরকম আরেকটা হোম পেজ আপনাদেরকে নিয়ে আসবে। সেখান থেকে আপনাদেরকে মিডিয়া ব্রাউজার একটা অপশন পেয়ে যাবেন, এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার ফাইলে চলে আসবে, অর্থাৎ আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে আপনার সেই কাঙ্ক্ষিত ভিডিওটা। তো আপনাদের দেখানোর জন্য আমি আমার একটা ভিডিও সিলেক্ট করে দিতেছি। তো আপনাদের দেখানোর জন্য উদাহরণস্বরূপ আমি এই ভিডিওটা সিলেক্ট করে দিতেছি। আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ট্যাপ করে দিবেন, টিক দিয়ে দেবেন। টিক দেওয়ার পর আপনাকে ঠিক ওই জায়গাটায় আসতে হবে, ভিডিওটার ঠিক ওই জায়গাটায় আসতে হবে যে জায়গাটা আপনি ফানি সাউন্ড ইফেক্টটা লাগাতে চাচ্ছেন। তো এখান থেকে লাগানোর পর ধরেন আমি এই জায়গাটায় ফানি সাউন্ড ইফেক্টটা লাগাতে চাচ্ছি। সো এখান থেকে আপনাদেরকে যা করতে হবে, এখানে একটা অডিও বলে একটা অপশন পেয়ে যাবেন, অডিও অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর ঠিক ওই ফাইলটা নিতে হবে যে ফাইলটা আপনি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখছি, ওই ফাইলটা ডাউনলোড করে জাস্ট এখানে অ্যাড করে দিতে হবে। তো আপনি এরকম একটা দ্য আজার এলটিডি ব্যাকগ্রাউন্ড সাউন্ড ইফেক্টস এরকম একটা পেয়ে যাবেন। সো এটাকে জাস্ট এই প্লাস আইকনে ট্যাপ করে এটাকে অ্যাড করে দেবেন। ট্যাপ করার পর আপনার এখানে এটার উপর ট্যাপ করবেন। তারপর ফানি সাউন্ড ইফেক্টটা আপনি মিনিমাম 50 থেকে 60-এর মধ্যে রেখে দিলেই বেস্ট হয়। দেওয়ার পর এখান থেকে টিক দিয়ে দিবেন। সো এখন যদি এটাকে প্লে করি, সো এমন লাগবে। তো এই ছিল আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব তো মাস্ট করতে হবে, কারণ আমি এরকম ভিডিও আপনাদের জন্য বারবার নিয়ে আসবো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।